বিরহ আমার যন্ত্র বানায়, মানুষ বানায় ঋষি, বুকের ভেতর পাহাড় পুষি, বাইরে বড্ড হাসি খুশি। হয়তো এটাই নিয়ম, বিরহ আমার পাথর বানায়, আর মানুষ সন্ন্যাসী হওয়ার মন্ত্র শেখায়। ক্ষত যখন গভীর হয়, যন্ত্র হওয়াই দায়। একলা থাকার মন্ত্র তখন বিষের মতো গায়। আমি খুঁজি তোমার ছায়া, মানুষ দেখায় একলা থাকার মায়া। অনুভূতিগুলোকে আজ স্মৃতির ঢয়ারে ভাঁজ করে রাখি, কারণ কেউই বোঝে না হৃদয়ের ভারী আয়োজন। আঘাত আর ঠকতে ঠকতে শিখেছি, মানুষের কাছে আশা করা মানেই নিজেকে ধ্বংস করা। তাই আজকাল আমি দূরত্বেই শিষ্য, নিঃসঙ্গতাই আমার গুরু। আর ভালোবাসা, ওটা এখন আমার কাছে ডুবে যাওয়া নৌকা, যাতে উঠলেই ডুবে যাওয়া নিশ্চিত। এই শহরটা বড্ড নির্দম, এখানে আবেগ বিক্রি হয় ভীষণ সস্তায়, আর অভিনয়ের দাম অনেক বেশি। মানুষ চেনা বড় দায়, যে ঠকায় সে হাসে, আর যে ঠকে সেও হাসে। তফাৎ শুধু একটাই, একজনের হাসিতে থাকে জয়, আর অন্যজনের হাসিতে থাকে পরাজয় লুকানোর নিরর্থক চেষ্টা। জীবন যত না কষ্ট দেয়, তার থেকেও বেশি মানুষ অবহেলা দিয়ে ভাঙে। মানুষ নিজের কথা, নিজের কষ্ট বলার সুযোগ পেলেই মনে করে ওই বুঝি নিজের মানুষ। এইবার ঠিক মানুষটাকে পেলাম, কিন্তু সত্যি বলতে এই পৃথিবীতে মন খোলার জায়গা ভীষণ কম। স্মৃতিরা বড্ড অদ্ভুত, যখন শুরু হয়ে আসে তখন চোখের জলও আপন মনে হয়। যে মালা গাঁথা হয় অন্যের জন্য, সেই মালায় নিজের অধিকার খোঁজাটা এক পাক্ষিক ভুল। কিছু মায়া তোলা থাকে কেবল দীর্ঘশ্বাসে। মানুষ এখন কাছের মানুষের চেয়ে গায়ের রং আর পকেটের ওজন দিয়ে আপন আর পর বিচার করে। অদ্ভুত এই জীবন, যাকে আমরা সব থেকে বেশি মায়া করি, স্নেহ করি, দিন শেষে তার অবহেলাটাই আমাদের কপালে সব থেকে বেশি জোটে।